নমস্কার, আমি ডাক্তার শান্তনু কুমার রায় বর্ধমান থেকে। আজ আপনাদের কাশি সম্বন্ধে কিছু বলবো। কিছু জানা তথ্য আপনাদের কাছে আসবে, কিছু অজানা তথ্য আপনাদের কাছে আসবে। তবে আজকের কাশিটা সাধারণত একদম স্পেশাল ফোকাস থাকবে ইমিউনো কম্প্রোমাইজ, যাদের শারীরিকভাবে ইমিউনিটি মানে শারীরিকভাবে যে ভগবান দত্ত যে প্রোটেকশন, সেটা যদি আমাদের কোনোভাবে যে নষ্ট হয়ে যায়, তাদের ক্ষেত্রে কাশি আর সাধারণ মানুষের ক্ষেত্রে কাশির মধ্যে একটু তফাৎ আছে। তো আমাদের স্পেশাল এমফাসিস থাকবে কাফ ইন ইমিউনো কম্প্রোমাইজ। ঠিক আছে। ইনফ্যাক্ট যদি কাশি দেখেন, কাশি কিন্তু একটা প্রোটেকটিভ মেকানিজম। যখনই শরীরের একটা প্রোটেকটিভ মেকানিজম হচ্ছে কিন্তু কাশি। আমাদের শ্বাসনালীতে সে জলই যাক, খাবারই যাক, কি ঠান্ডা হাওয়াই যাক, সেটা একটা কাশির ব্রেক আছে আমাদের। তো এই কাশির মধ্যে দিয়ে শ্বাসনালী থেকে সেই জিনিসগুলোকে বার করে দেওয়া। তো কাশি হচ্ছে একটা নর্মাল ফিজিওলজিক্যাল রিফ্লেক্স, এটাকে যেটা বডির প্রোটেকটিভ মেকানিজম ভেতর আসে। কিন্তু এই কাশি কিন্তু আবার অনেক রোগেরও কিন্তু সিগন্যাল। যে কোনো সর্দি কাশি হলে, লাংসে কোনো নিউমোনিয়া হলে, শ্বাসনালীতে কোনো প্রবলেম হলে কাশি হয়। আবার যদি শ্বাসনালীতে যদি লাংসে ক্যান্সারও হয়, অনেক সময় বুকে যদি জলও জমে, তাহলেও কিন্তু কাশি হয়। কিন্তু কাশি একটা প্রোটেকটিভ মেকানিজম, প্লাস তার সঙ্গে কাশি হচ্ছে একটা রোগের একটা ইন্ডিকেশন, কোনো রোগ। ইনফ্যাক্ট যারা ইমিউনো কম্প্রোমাইজ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কাশিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন ইমিউনো কম্প্রোমাইজ বলতে আমরা কি বলি? ভগবান দত্ত আমাদের কিছু শরীরে প্রোটেকটিভ মেকানিজম আছে, ন্যাচারাল কিছু মেকানিজম আছে। সেই মেকানিজম গুলো যখন নষ্ট হয়ে যায়, কোনো রোগের দ্বারাই হোক, জেনেটিক ভাবেই হোক, জন্মগত ভাবেই তার জিন্সের কোনো ডিফেক্ট থাকার জন্য সেটা কাজ করতে পারছে না, কিংবা যদি কোনো ওষুধ, তাকে যদি কোনো ওষুধ দেওয়া হয়, কোনো রোগের চিকিৎসা করার জন্য করা হয়, তাহলে কিন্তু এটা কমে যায়। এবং যাদের এই ইমিউন সিস্টেমটা ঠিক মতন কাজ করে না, তাদেরই বলা হয় আমাদের ইমিউনো কম্প্রোমাইজ। যেমন এইচআইভি রোগ বা এইডস হলে লোকের ইমিউনো কম্প্রোমাইজ হয়ে যায়। আবার সিমিলার অনেক সময় ক্যান্সারের জন্য আমরা যখন কোনো ওষুধ দিই, তাতেও কিন্তু ইমিউনো কম্প্রোমাইজ হয়ে যায়। যদি রেডিয়েশন পায়, ক্যান্সার যদি কোনো রে দেওয়া হয়, তাতেও কিন্তু ইমিউনো কম্প্রোমাইজ। ইমিউনো কম্প্রোমাইজ মানে যাদের ইমিউনিটি সে ভগবান দত্ত ভাবেই হোক, কোনো ওষুধের দ্বারাই হোক, কোনো রোগের জন্যই হোক, তার যখন শরীরে যে ইমিউনিটি যখন কমে যায়, কারণ ইমিউনিটি কমে গেলে কি হয়, শরীরের যে ন্যাচারাল রক্ষণ ক্ষমতা সেটা কমে যায়। সেই জন্য এটা খুব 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 দরকার। অ্যাকচুয়ালি ইমিউনো কম্প্রোমাইজ স্টেট বলতে আমরা দুটো জিনিস, একটা হচ্ছে ইমিউনো সাপ্রেস স্টেট, যেখানে ইমিউনিটিকে সাপ্রেস করা। অনেক রোগের, বিভিন্ন রকম রোগের শরীরে যে অনেক ধরনের আর্থ্রাইটিস দেখবেন, অনেক চামড়ার রোগ দেখবেন, যখন শরীরের এই ইমিউনিটিকে সাপ্রেস করতে না, এই রোগগুলো এক্সেস ইমিউনিটি ডেভেলপ করার জন্য, তখন এগুলো ইমিউনি সাপ্রেশন আমরা, তার জন্য কিন্তু ইমিউনিটি কমে। অনেক সময় যখন অর্গান ট্রান্সপ্লান্ট হয়, কিডনি ট্রান্সপ্লান্ট, লিভার ট্রান্সপ্লান্টের পর, যাতে শরীরের যে নর্মাল রিয়াকশনটা যাতে কম হয়, যাতে সাথে রিজেকশন না করে দেয়, সেই জন্য আমরা কিন্তু কিছু ওষুধ দিই যেগুলোকে ইমিউনিটি কমিয়ে রাখে। এগুলোকে বলা হয় ইমিউনো সাপ্রেশন। আর ইমিউনো কম্প্রোমাইজ সেটা হচ্ছে একাধিক জন্মগত, যাদেরকে যেমন বললাম কোনো জেনেটিক ডিফেক্ট থাকার জন্য যারা ইমিউন সিস্টেম ডেভেলপই করে, তাদের জন্য এটা হয় ন্যাচারাল ওয়েতে হয়। কোনো কোনো সময় কোনো রোগের জন্য, যেমন এইচআইভিতে হয়, ক্যান্সারে হয়, ডায়াবেটিসে হয়, ম্যালনিউট্রিশনে হয়, এর জন্য কিন্তু কমে যায়। আবার অনেক সময় যেমন আমি বললাম কেমোথেরাপি দেওয়ার পরে, ক্যান্সার ট্রিটমেন্টের পরে, রেডিয়েশন দেওয়ার পরে, তখন কিন্তু যখন আমরা ওষুধ দিয়ে এটাকে কমাই, সেটাকে আমরা বলি ইমিউনো। আর ইমিউনো কম্প্রোমাইজ ন্যাচারাল ওয়েতে হচ্ছে, তখন রোগ বালাইয়ের জন্য হচ্ছে, তখন আমরা বলি ইমিউনো কম্প্রোমাইজ। ইমিউনো সাপ্রেসর যেখানে ওষুধ দিয়ে আমরা কমাচ্ছি, এটা কিন্তু শরীরের ভালো, মানে যখন আর্থ্রাইটিস হচ্ছে, কিছু চামড়ার রোগ হয়, তখন আমার অর্গান ট্রান্সপ্লান্ট করা হয়, তখন এগুলোকে ইমিউনো সাপ্রেসেন্স আমরা হয়, যেগুলো ন্যাচারালি হয় বা রোগের জন্য হয়, সেগুলো ক্ষতিকারক, তখন আমরা বলি ইমিউনো কম্প্রোমাইজ। এই যে দ্বিতীয় গ্রুপে যেটা আমরা বললাম কাশি, এই ইমিউনো কম্প্রোমাইজের ক্ষেত্রে কেন খুব ইম্পর্টেন্ট? কারণ আমি বললাম প্রথমে যে কাশিটা হচ্ছে আমাদের নর্মাল রিফ্লেক্স, যে প্রোটেকটিভ মেকানিজম, যাতে শ্বাসনালীতে কিছু না ঢুকে যেতে পারে, সেটাকে বাদ করে দেয়। ইমিউনো কম্প্রোমাইজ কি হয়, আর কাশি কিন্তু এমনি কোনো, যদি আমাদের শ্বাসনালীতে বা লাংসে যদি কোনো ইনফেকশন হয়, তখন এই ইমিউনো, আবার কাশি হচ্ছে অনেক রোগ বালাইয়ের আর্লিয়েস্ট, সর্দির একটা আর্লিয়েস্ট সিমটম, ব্রঙ্কাইটিসের আর্লিয়েস্ট সিমটম, নিউমোনিয়া একটা আর্লিয়েস্ট সিমটম, লোকের কাশিটা ইটস এ প্রোটেক্টিভ মেকানিজম, বাট ইটস অলসো সিমটম টু শো দেখি আপনার কোনো রোগ বালাই। মস্ত ডিফারেন্স হলো সাধারণ লোকের একটা কাশি হওয়া আর ইমিউনো কম্প্রোমাইজ লোকের কাশি। কেননা ইমিউনো কম্প্রোমাইজ লোকের কাশি হওয়া মানে শরীরের যে রক্ষণ ক্ষমতা সেটা কিন্তু কমে গেছে, যেহেতু রোগটা কিন্তু তার শরীর মধ্যে খুব তাড়াতাড়ি স্প্রেড। কোনো যদি ইমিউনো কম্প্রোমাইজ লোকের যদি কাশি হয়, আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন। অন্যান্য ক্ষেত্রে আমরা যদি সময় পাই, 2-4 দিন সময় পাবো, 48 ঘন্টা 72 ঘন্টা সময় পাবো, এখানে কিন্তু সেটা অবশ্যই পাবো না। লোকটা খুব সিভিয়ার বিভিন্ন রেসপিরেটরি ইনফেকশন, যেগুলো বিভিন্ন কোম্পানির লোকের হতে পারে, এবং আমাদের কেয়ারফুল থাকা উচিত। যদি ওটা লাংসের ভেতরে হয়, তখন আমরা সেটাকে নিউমোনাইটিস বলি। যদি সেটাকে শ্বাসনালীতে হয়,
তাহলে সেটাকে আমরা ব্রঙ্কিওলাইটিস বলি। আর যদি পুরাটা লাংস একটা সেকশন যদি ইনভলভ করে তখন আমরা লোবার নিউমোনিয়া। কিন্তু যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদের ক্ষেত্রে কিন্তু এরকম যে এই যে জিনিসটা হবে এটা কিন্তু আপনাকে সময় দেবে, মানে তার যেহেতু আপনাকে যদি কোনো ইমিউনো কম্প্রোমাইজ লোকের জিনিসটা হয় তাহলে আপনাকে কিন্তু সেটাকে খেয়াল রাখতে হবে যে তার সঙ্গে তার কোনো জ্বর আসছে, কিন্তু জ্বরটা যে খুব বেশি হবে তা কিন্তু না, জাস্ট হুট করে জ্বর আসতে পারে, তার কোনো শ্বাসকষ্ট হচ্ছে কিনা দেখুন। তাদের ক্ষেত্রে যেহেতু তার ইমিউনিটিটা ডাউন আছে সেহেতু তাদের সিমটম গুলো কিন্তু, এবং যদি তার প্রথম কাশি যদি তাদের সাইন পান, আপনি তাদের জ্বর পেতেও পারেন, নাও পেতে পারেন, শ্বাসকষ্ট পেতেও পারেন, নাও পেতে পারেন। সেহেতু যদি কোনো ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের বা ইমিউনো সাপ্রেস পেশেন্ট যদি কাশি একটু একটু যদি কাশি হয় বা কাশির যেটা যে একটু বেশি দিন ধরে চলছে, হঠাৎ দিন কাশি গলার আওয়াজের টোনটা পাল্টে গেল, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে অ্যাকশন। কারণ অন্যান্য সাধারণ মানুষের ক্ষেত্রে আপনি যেরকম 48 ঘন্টা কি 72 ঘন্টা সময় পান, সেটা কিন্তু পাবেন। এবার কাশির বিভিন্ন কি কি কারণ আছে, নানা কারণে কাশি, যেভাবে আগে বললাম যে লাংসে কোনো ইনফেকশন হয়, মোস্ট কমনলি কাশি কিন্তু ইনফেকশন। লাংসে যদি ইনফেকশন হয় তাহলে কিন্তু নিউমোনিয়া হতে পারে, নিউমোনাইটিস, যেমন নিউমোনাইটিস বলি। তারপরে যদি শ্বাসনালীতে হয় ট্রেকিয়াইটিস, ব্রঙ্কাইটিস আমরা বলি, বা ব্রঙ্কিওলাইটিস আমরা বলি। সেকশন যদি ইনভলভ করে লাংসের সেকশন কিন্তু গ্লোবাল নিউমোনিয়া, বাট মোস্ট কমন হচ্ছে ইনফেকশন। তবে মজা হচ্ছে এই ইমিউনো কম্প্রোমাইজের ক্ষেত্রে যে ইনফেকশন গুলো হয় সবারই ক্ষেত্রে, নর্মাল লোকের ক্ষেত্রে ইমিউনো কম্প্রোমাইজ লোকের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই ইনফেকশনের জন্য, যেটা ভাইরাল থেকেও হতে পারে, ব্যাকটেরিয়া থেকেও হতে পারে, প্যারাসাইট থেকেও হতে পারে, ফাঙ্গাল থেকেও হতে পারে। এই ইমিউনো কম্প্রোমাইজের ক্ষেত্রে যে ব্যাকটেরিয়া গুলো আছে বা যে ভাইরাস গুলো আছে সেগুলো কিন্তু আমরা বলি সেগুলো কিন্তু সাধারণ লোকের ক্ষেত্রে সেই ইনফেকশন গুলো হতে পারে না। কারণ সাধারণ লোকের ক্ষেত্রে ইমিউনিটিটা এতটাই স্ট্রং থাকে যে ওই ব্যাকটেরিয়া বা ভাইরাসে কিন্তু মেরে দিই। যেমন আমাদের অনেকেই সর্দি কাশি হয়, যেমন ফ্লু বলি বা ইনফ্লুয়েঞ্জা হয়, ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা আমাদের হলে আমাদের চিন্তার করে, কারণ যদি ইমিউনো কম্প্রোমাইজ লোকের ক্ষেত্রে হয় তখন কিন্তু আমাদের কেয়ারফুল ইমিডিয়েটলি আমাদের কিন্তু সেটা চিকিৎসা করতে, মানে পজিটিভ অর্গানটাকে। কিছু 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 ভাইরাস বা ব্যাকটেরিয়া আছে যেগুলোকে আমরা অপরচুনিস্টিক ইনফেকশন, অপরচুনিস্টিক ব্যাকটেরিয়া বলি। মানে কি, এগুলো এমনিতে কিন্তু খুব উইক, যাদের নর্মাল ইমিউনিটি আছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু কোনো কিছু করতে পারে না। তাদের ক্ষেত্রে এটা হলে বডি কিন্তু নিজের নিজের ইমিউন সিস্টেম দিয়ে এটা কিন্তু নষ্ট করে দিতে পারে। কিন্তু যারা ইমিউনো কম্প্রোমাইজ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা হাওয়া খুব র্যাপিডলি স্প্রেড করে এবং প্রবলেম, এদের আমরা অপরচুনিস্টিক ইনফেকশন বলি। যেমন যাদের এজ পেশেন্টদের আমাদের কিন্তু রুটিনলি অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল দিয়ে যেতে হয়, এদের যাতে এই নিউমোসিস্টিস কারণে অপরচুনিস্টিক ইনফেকশন যাতে না। ফাঙ্গাল ইনফেকশন কিন্তু এটা সাধারণ ক্ষেত্রে কিন্তু নর্মাল মানুষের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, কিন্তু এরা ইমিউনো কম্প্রোমাইজ হয় তাদের ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশন কিন্তু খুব কম। তাছাড়া এছাড়াও কিন্তু ইমিউনো কম্প্রোমাইজ লোকেদের ক্ষেত্রে যেসব খুব কমনলি হয়, যেমন বলো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। সাধারণ লোকের হলো বলে যে ট্রিটমেন্ট করলে ইনফ্লুয়েঞ্জা 1 উইক, না ট্রিটমেন্ট করলে 7 দিন, মানে ইটস সেম ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, মিজলস, মেটানিউমো ভাইরাস, সাইটোমেগালো ভাইরাস, এগুলো কিন্তু কিছু কিছু করোনা ভাইরাস, কিছু কিছু জায়গায় আমাদের সবারই হয়, পরে কিন্তু কিছু ভ্যারিয়েন্টস আছে যেগুলো কিন্তু যদি ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের ক্ষেত্রে হয়, যেহেতু এই সামান্য জিনিসগুলো কিন্তু আমার আপনার ক্ষেত্রে কিন্তু কিছু করবে না, কিন্তু এই ইনফ্লুয়েঞ্জা বলুন, প্যারা ইনফ্লুয়েঞ্জা বলুন, ইনফেকশন ছাড়াও আপনার লাংসে যদি জল জমে, যেটা প্রবলেম ইডিমা বলা হয়, কিছু কিছু ওষুধ আছে যার রিয়াকশন সেগুলো কাশি পায়। কেমোথেরাপিটিক কিছু ওষুধ আছে যার জন্য কিন্তু, এবং যে ইমিউনো সাপ্রেশন ওষুধ আছে তাতে কিন্তু কাশি হয়। রেডিয়েশন, লাংসে রেডিয়েশন দেওয়ার পর কিন্তু যদি লাংসে যদি রক্তক্ষরণ হয়, হেমারেজ যদি হয়, বা লাংসে যদি কোনো টিউমার হয়, তাহলে কাশি সবাই ইনফেকশন হবে তা না, কিন্তু অন্যান্য কারণ থেকেও হতে পারে। ইনফেকশন ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে কাশির সঙ্গে আর কি কি সিমটমস আপনি অলওয়েজ দেখবেন যে এগুলো হলে কাশিটা একটু ডেঞ্জারাস আছে, এগুলো হলে তাকে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হোক। এক হচ্ছে তার সঙ্গে কোনো শ্বাসকষ্ট, মানে সে হাঁটাহাঁটি করতে গেলে বা বাথরুম পায়খানা যেতে গেলে কোনো, সেটা একটা দিন। তার সঙ্গে কিছু জ্বর আছে, সাধারণ লোকের ক্ষেত্রে জ্বর ইজ অলসো প্রোটেক্টিভ মেকানিজম, সেম ইজ উইথ ইমিউনো কম্প্রোমাইজ। ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের যে ফুল ফ্লেজেড জ্বর হবে তা কিন্তু 99-100 এরকম জ্বর থাকবে এবং সেটা খুব লেগে আসছে এই যাচ্ছে। অনেক সময় কিন্তু কাশির সঙ্গে একটা দুর্বল ভাব, মানে যার কোনো এক্সপ্রেশন থাকছি ভাব, কোনো কাজে কোনো ইচ্ছা নেই, উঠতে ইচ্ছা করছে না, তার যেভাবে গাটা ম্যাচ করা, সেই জিনিসটা যদি কাশির সঙ্গে কোনো রক্ত টেক ইট ভেরি ভেরি সিরিয়াস। কিন্তু আমরা সবাই জানি অক্সিজেন মনিটর করা যায়, এক্সক্লুড আমরা সবাই করোনা আসার প্রথমে সবাই জানি এক্সক্লুড, যদি এক্সক্লুড করে যাচ্ছে যেগুলো ডেফিনেটলি সিরিয়াস, যদি 92-93 থাকে কিন্তু ওটা কিন্তু সিরিয়াস। এবং ইমিউনো কম্প্রোমাইজ থেকে ইমিডিয়েটলি অ্যাকশন। এই যে আপনি সিমটম গুলো বললাম, এগুলো হচ্ছে কাশির সঙ্গে অ্যাডিশনাল সিমটম। এইগুলো হলে কিন্তু আপনি সর্বদা ইমিডিয়েটলি ডাক্তার, কিন্তু যদি ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট হয়, স্লাইটেস্ট কাফ, ওয়েদার
এই আপনার অ্যাডিশনাল সিমটম গুলো শ্বাসকষ্ট, রক্ত ওঠা, এগুলো যদি থাকুক, যে জ্বর আসে, এগুলো থাকুক যে না, ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টদের সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট। ইমিউনো কম্প্রোমাইজ না হলে ইউ ক্যান ওয়েট ফর সাম টাইম, জিনিস মানে অপেক্ষা করুন, যদি দেখেন হ্যাঁ খারাপের দিকে যাচ্ছে, কোনো কাফ সিরাপ ইউজুয়ালি ওভার দ্য টেবিল নেবেন না, কারণ কাশিটাকে দাবিয়ে দিয়ে কোনো লাভ, কাশি ইজ এ প্রোটেক্টিভ মেকানিজম, কাশিটাকে দাবাবেন। ইমিউনো কম্প্রোমাইজ আপনাদের বললাম নানা কারণে কিন্তু ইমিউনো কম্প্রোমাইজ কেস পেশেন্টের জন্য কিন্তু কারণগুলো আরো ভ্যারিয়েবল, এবং যেগুলো আমরা বলি অপরচুনিস্টিক ইনফেকশন বা যেগুলো খুব উইক প্যাথোজেন, সেগুলো কিন্তু এদের এদের যে ফুল ফ্লেজের যে সিমটম হবে, যে কারণে আমাদের বেশিরভাগ যে সিমটম গুলো হয় তার বেশিরভাগ প্রোটেক্টিভ মেকানিজম, জ্বরই বলুন, কাশি বলুন, বেশিরভাগ শরীরে একটা প্রোটেক্টিভ মেকানিজম। যদি কোনো ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের যদি কাশি হয় এবং তাকে যদি পরীক্ষা করতে হয়, তাহলে কিন্তু আমাদের প্রচুর রুটিন যে স্ট্যান্ডার্ড টেস্ট আছে তার মধ্যে জেনে থাকলে হবে না, কারণ আমাদের অনেক ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস নর্মালি ইমিউন সিস্টেম ঠিক আছে, তাদের কিন্তু প্যারাসাইট ইনফেকশন কিন্তু চট করে হয় না। ইমিউনো কম্প্রোমাইজ তাদের ক্ষেত্রে কিন্তু খুব কেয়ারফুল থাকে, তাদের ব্যাটারি অফ টেস্ট যেগুলো আছে, অনেক ধরনের টেস্ট, ঠিক আছে, তার আমাদের রক্ত পরীক্ষা করলেন, ঠিক আছে, তাছাড়া কিন্তু কালচার আপনার কোন ব্যাকটেরিয়াটা আছে, কোন ভাইরাসটা আছে, কোন প্যাথোজেন, কোন প্যারাসাইটটা আছে, এটা অপরচুনিস্টিক প্যাথোজেন কিনা, কোন ওষুধের সেন্সিটিভ, সেটা কিন্তু আপনাকে কালচার বলতে আপনার রক্তেরও কালচার হবে, কফেরও কালচার হবে, লাঞ্চ থেকে বিভিন্ন রকম ফ্লুইড নিতে হবে, এগুলো কিন্তু আপনাকে বিভিন্ন রকম ইয়ে থেকে কালচার। এক্সরে আপনি করলেন ঠিক আছে, কিন্তু তার সঙ্গে অবশ্যই সিটি করবেন, কারণ এক্সরে 2 ডাইমেনশনাল ফিগার, এদেরকে হ্যাঁ বলা যাবে হ্যাঁ কিছু আছে কিনা, কিন্তু এই যে লাংসের কোনখানে যে আপনার ইনফেকশনটা হয়েছে, শ্বাসের থলিতে হয়েছে, না শ্বাসের রাস্তায় হয়েছে, না মাঝখানে যে ইন্টারস্টিশিয়াল স্পেস, মানে দুটো থলির মাঝখানে যে জায়গাটা রয়েছে, যেখানে আপনার শিরার উপশিরাগুলো রয়েছে, যেখানে অক্সিজেন এক্সচেঞ্জ সেখানে রয়েছে। এছাড়াও কিন্তু কিছু কিছু ভাইরাসের জন্য ইমিউনোফ্লোরেসেন্স টেস্ট বলা হয়, পিসিআর মানে পলিমারেজ চেইন রিঅ্যাকশন, খুব সেন্সিটিভ পরীক্ষা। এটা অনেক ভাইরাস, ফাঙ্গাই, ইভেন মাইক্রোবিয়াম টিউবারকুলোসিসের জন্য কিন্তু আপনার আমি একদিন বললাম যে এদের কিন্তু সাইন সিমটম, যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদের কিন্তু সাইন সিমটম টোটালি ডিফারেন্ট, মানে তাদের কোনো সিমটমই থাকবে না, খালি কাশি থাকবে, তাদেরকে আমার সিটি স্ক্যানটা অবশ্যই করা, পলিমারেজ পিসিআরটা করাবেন। কিছু কিছু অ্যান্টিজেন টেস্ট আছে, যেমন অ্যাসপারজিলাসের জন্য কিছু কিছু টেস্ট করতে হয়, সেগুলো কিন্তু ইমিউনো কম্প্রোমাইজের ক্ষেত্রে কিন্তু ভ্যারাইটি অফ টেস্ট করতে হয়, কারণ শুধু কাশি থেকে চিকিৎসা করলে হবে না আপনাকে, এবার আমরা কাশির কারণটাকে আমরা কি করে চিকিৎসা করি, ডিপেন্ড করছে ওই আমরা যে ব্যাকটেরিয়া যে টেস্ট করলাম তাতে আমাদের কি এলো, কোনো মানে ফাঙ্গাল কিছু এলো, না ব্যাকটেরিয়া এলো, না অপরচুনিস্টিক ব্যাকটেরিয়া, ভাইরাস এলো, তার উপর ডিপেন্ড করছে। কারণ যেহেতু আপনার ইমিউন সিস্টেম কোলাপস করে গেছে, আপনাকে কিন্তু আপনাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল যেরকম ইনফেকশন থাকবে বা সেন্সিটিভ রিঅ্যাকশন যেরকম, এছাড়াও কিন্তু আরো কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু দিতে হবে, কারণ আপনার শুধু অ্যান্টিবায়োটিক দিলে হবে না, আপনার লোকাল ইমিউনিটাকেও অনেক সময় ল্যাবরেটরিতে তৈরি হওয়া জিনিস হতে পারে, বা যে লোকটা আগে ভুগেছে এই রোগ থেকে তার রক্ত থেকে নিয়ে রক্তটাকে প্লাজমাটাকে বার করে নিয়ে হবে, তার প্লাজমাতে এর অ্যান্টিবায়োটিক আমরা মনোক্লোনাল বিভিন্ন রকমের পাওয়া যায়, ল্যাবরেটরি তৈরি করে মনোক্লোনাল অ্যান্টিবায়োটিক বলা হয়, স্পেসিফিক প্যাথোজেনের জন্য দেওয়া হয়। অনেকে যারা মিক্সড ইনফেকশন থেকে ভুগেছে তাদের রক্তটা টেনে নিয়ে প্লাজমাটা বার করে নিয়ে দেওয়া হয়। ইন্টারফারেন্ট গামা ইনফেকশন আছে, যেগুলো আপনার প্রোটিন রেজিস্ট্যান্সটাকে আপনার শরীরে বাড়ানো যায়, আবার ইমিউন সিস্টেমকে বুস্ট করা যায়। অনেক সময় ইন্টারভেনাস আইজি দেওয়া হয়, এটা হচ্ছে কি মিক্সচার অফ অ্যান্টিবডিজ বিভিন্ন ডোনেট থেকে করা হয়, এবং এটা আপনাকে শরীরে অ্যান্টিবডি টাইপ থেকে বাড়ানো হয়, এটা আপনার ওই ব্যাকটেরিয়া গুলো বা ফাঙ্গাস গুলোকে মারতে পারে। ডিপেন্ড করছে আপনার কি ধরনের ইনফেকশন হয়েছে, কারণ শুধু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োসাইটিক দিয়ে আপনার হবে না, তার সঙ্গে শরীরে ইমিউনটাকেও বাড়াবে। কিন্তু এইসব জিনিসগুলো কি হবে, এগুলো কস্টলি থেরাপি, কিন্তু উপায় নেই, যাদের এটা হলে সাধারণ লোকের ক্ষেত্রে লাগে না, যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদের ক্ষেত্রে কিন্তু কাশিটাকে আপনি মারতে পারেন, ব্যাকটেরিয়াকে মারতে পারেন, ঠিক আছে, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল দিয়েছেন, সেটাতে কিন্তু পুরোপুরি কাজ করবে, ঠিক আছে। আমাদের তো কাশিটা হলো, কেন হলো, ঘর থেকে হলো, কিভাবে আপনার একটা আইডিয়া পেন। এই যে কাশিটা যাতে না হয়, যাতে ইনফেকশন গুলো না হয়, তার কি জন্য আপনি কি, যেমন অনেক কিছু আছে, কিছু হচ্ছে মেডিকেল থেরাপি আছে, কিছু প্রিভেন্টিভ থেরাপি, এই যে বিভিন্ন যে মেডিকেল থেরাপি গুলো আছে, আমি বললাম যে বিভিন্ন যে ইমিউনোগ্লোবুলিনস গুলো বললাম, গামা ইন্টারফারেন্স বললাম, প্লাজমা বললাম, এগুলো তো অবশ্যই দেওয়া যায়। তাছাড়াও কিন্তু অনেক সময় কি আমাদের যে সেলুলার ইমিউনিটি যেগুলো কমে যায়, সেলুলার ইমিউনিটি আমাদের কমে যায়, তখন কিন্তু এক ধরনের ওষুধ আছে যেটা ফিলগ্রাস্টিন বলে, যেটা দিয়ে আমরা কিন্তু নিউট্রোফিল কাউন্টটাকে বাড়াতে পারি, এবং এর দ্বারা আমরা রোগটাকে কন্ট্রোল করতে পারি। অনেক সময় কিন্তু আমরা কিছু অ্যান্টিবায়োটিক ক্রনিক্যালি আমরা খাইয়ে থাকি, যেমন যদি সিডি4 সেল কমে যায়
যেটাকে আমরা সেপ্ট্রান বলতাম, সেই সেপ্ট্রানের মিক্সচারটা যেটা ট্রাইমিথ্রাইপিন আর সালফোনিল দেওয়া আছে। নিউমোসিস্টাস কার্নাইট অনেক সময় কিন্তু যাদের ইমিউনোকম্প্রোমাইজ থাকে বলে এখন ফিঙ্গার তাদের আগে বলেছি বিভিন্ন রকম ইমিউনোগ্লোবুলিন দেওয়া যেতে পারে, সেগুলো দিয়ে চিকিৎসা করে। যাদের যারা ইমিউনো কম্প্রোমাইজ থাকে মানে যারা ক্যান্সারের পেশেন্ট, সর্বোচ্চ বেশি বয়স, ক্রনিক ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে কিছু কিছু ভ্যাকসিন আছে। সব ভ্যাকসিন না, যেসব ভ্যাকসিনে লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন দেয় সেগুলো কিন্তু চলবে না। কিন্তু কিছু কিছু ভ্যাকসিন আছে যেখানে অ্যাকচুয়ালি ভাইরাসটাকে মেরে দেওয়া হয়, তার যে ভাইরাস ব্যাকটেরিয়াটাকে মেরে দিয়ে তার যে সেলুলার যে প্রোটিন থাকে তার থেকে যে অ্যান্টিবডি তৈরি হয়, সেরকম ধরনের ভ্যাকসিন আমরা অবশ্যই দিতে পারি। যেমন আমরা এখন বয়স্কদের ক্ষেত্রে বলছি নিউমোকক্কাল ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা যে ইনফ্লুভ্যাক, লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন নয়, সেটা থেকে কিন্তু কোনো রিস্ক নেই। যেগুলো কোভিড এর ভ্যাকসিনটা আছে, এমআরএনএ ভ্যাকসিন, ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট ক্ষেত্রে মনে রাখবে এই ভ্যাকসিনগুলো দিতে পারেন। কিন্তু যেগুলো এমএমআর ভ্যাকসিন, যেগুলো ওয়ান অফ দ্য এক্সাম্পলস অফ লাইভ ভ্যাকসিন, এমএমআর ভ্যাকসিন, রুবেলা ভ্যাকসিন, এগুলো ভ্যাকসিন ইজ প্রিভেন্টিভ মেথড। কারণ এইসব যে বিভিন্ন যে ব্যাকটেরিয়া গুলো আছে এগুলো কিন্তু নর্মালি আমাদের বাড়িতে রয়েছে, আমাদের হাতে রয়েছে, বিভিন্ন জামা কাপড়ে রয়েছে, বিভিন্ন জায়গায়, এগুলো যেন আপনার শরীরে না কি করে করবেন। আপনি যদি কখনো বাইরে যান, আমরা কোভিড এর সময় করছিলাম, বাইরে থেকে এসে হাতটা ধোয়া, কোনো জিনিস যদি হাত দিয়ে আমরা হাতটা ধোয়া, বাইরে থেকে যে কিন্তু জামা কাপড়, যদি আমরা বাথরুমে যাই তাহলে ওখানে জামা কাপড়গুলো ওখান থেকে বেরিয়ে ভালো করে সাবান দিয়ে হাতটা ধোয়া, ওখানে খাবার আগে ভালো করে হাতটা ধোয়া। আমরা কোভিড এর সময় যে প্রিকশনস গুলো নিচ্ছিলাম সেগুলো আমরা হাত ধোয়ার ক্ষেত্রে, হাইজিনের ক্ষেত্রে। 2 নম্বর হচ্ছে আপনারা যখন কোথাও বাইরে যাবেন কোনো ক্রাউডেড জায়গা কিন্তু অ্যাভয়েড করবে। যারা ইমিউনো কম্প্রোমাইজ তারা কিন্তু ক্রাউডেড জায়গাগুলো অ্যাভয়েড করবে। ক্রাউডেড বাসে বলুন কি কোনো গ্যাদারিং বলুন, সেখানে কিন্তু আপনারা যাবেন না, কারণ সেখানে যে ভাইরাস গুলো ঘুরছে নর্মাল লোকেরা তো কিছু হবে না, যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদের কিন্তু প্রবলেম। আপনার বাড়ি এবং পারিপার্শ্বিক এরিয়া যতটা করে পরিষ্কার রাখুন। যার সর্দি হয়েছে বা যার কোনো সর্দি কাশি হয়েছে বা যার কোনো জ্বর আসছে, সেরকম লোকের সঙ্গে দেখা না করুন। মাস্ক আপনি পরতে পারেন, যখনই বাড়ির বাইরে যাবেন তখন কাউকে মাস্কটা ব্যবহার করুন। আর ধুলোর থেকে দূরে থাকুন। ঝাঁট ফাট দেওয়া যেখানে হচ্ছে, যেখানে ধান টান ঝাড়া হচ্ছে, বা যেখানে মাঠে কাজ হচ্ছে দূরে থাকুন। আর আপনি বাড়ির যে কমন জিনিস, আপনার টেলিফোনটা এখানে বারবারে অ্যালকোহল সোয়াব দিয়ে পরিষ্কার করতে পারেন। আবার টেবিলটা যেখানে বসে সেটা অ্যালকোহল সোয়াব দিয়ে পরিষ্কার করতে পারেন। মানে এগুলো প্রিভেন্টিভ হচ্ছে, যেগুলো আমরা করোনার সময় করছি না। হাত ধোয়া, জামা কাপড় চেঞ্জ করা, চান করা, মুখ হাত ধোয়া, কিছু জিনিসগুলো ডিসইনফেক্ট করা, এগুলো যেহেতু আমরা তাদের অ্যাপ্লিকেশন কি হলো আমরা বুঝতে পারলাম নর্মাল প্রোটেক্টিভ। এটা কিন্তু শুধু প্রোটেক্টিভ রিফ্লেক্স না, এটা বিভিন্ন রোগে হয়, ইনফেকশনে বেশি হয়, লাংসের ইনফেকশনে বেশি হয়, অন্য রোগ থেকে ওটা হতে পারে। 3 নম্বর দিকে এই কাশিটা সাধারণ লোকের ক্ষেত্রে প্রোটেক্টিভ মেকানিজম, ইমিউনো কম্প্রোমাইজ প্রোটেক্টিভ মেকানিজম। কিন্তু যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদের সঙ্গে আপনার যদি কাশি হয়, কিংবা নতুন কাশি হয় বা কাশি ভয়েস চেঞ্জ হয় বা এর প্রলং কাশি থেকে, সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাকশন এবং আপনার ডাক্তারকে কনসাল্ট। নানাভাবে হতে পারে, নানা রকম চিকিৎসা আছে, বিভিন্ন রকম পরীক্ষা করতে হবে। শুধু কাশিটা বন্ধ করলে হবে না, কি কারণে কাশিটা হচ্ছে সেটা দেখতে এবং সেটা চিকিৎসা করতে। আশা করি আপনাদের একটা আমি ওভারভিউ দিতে পেরেছি যে কাশি কি, কেন হয় এবং ইমিউনো কম্প্রোমাইজ যাদের শরীরের লক্ষণ কমে যায় তাদের ক্ষেত্রে কি করা উচিত, কারা কারা ইমিউনো কম্প্রোমাইজ, কিভাবে আমাদের ইমিউনো কম্প্রোমাইজ। ধন্যবাদ, থ্যাংক ইউ।